নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার সৈকত। আজ আবার আরেকটা রেয়ার ম্যাটেরিয়া মেডিকার উপর একটা ছোট ড্রাগ সম্পর্কে আলোচনা করব। আমি আগেও হোমিওপ্যাথি ম্যাটেরিয়া মেডিকার উপর আলোচনা করেছি। আজকে যে রেয়ার মেডিসিনটার উপর আলোচনা করব সেটার নাম হচ্ছে ক্যাস্টেনিয়া ভেস্কা, CASTANEA ক্যাস্টেনিয়া ভেস্কা। এই ড্রাগটা প্রুভ করে ডাক্তার H.C. হটন এই ড্রাগটা প্রথম প্রুভ করে এবং তারপরে আরও 3 জন এই ড্রাগ প্রুভ করে। এর যে মেন ইন্ডিকেশন, যে কারণে এটা দেয়া হয়, এটা হচ্ছে হুপিং কাফ এবং ডায়রিয়া। এই দুটো হচ্ছে ইন্ডিকেটেড লক্ষণ। এর যা কি সিমটম সেটা হচ্ছে স্লাইট অ্যাক্রিড ফিলিং অফ থ্রোট, গলার মধ্যে একটা ক্ষত ভাব, যেন হেজে গেছে, খেয়ে গেছে, চামড়াটা যেন জ্বলে গেছে, অ্যাক্রিড অর্থাৎ জ্বলনশীল বা ক্ষয়ে যাওয়া। স্লাইট অ্যাক্রিড ফিলিং অফ থ্রোটটা যেন অ্যাক্রিড হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে, জ্বালা করছে। উইথ ভায়োলেন্ট স্প্যাজমোটিক কাফ, গলার মধ্যেই যেন চামড়াটা খেয়ে গেছে, চামড়া জ্বলে গেছে, ক্ষতকর এই ভাবের সঙ্গে স্প্যাজমোটিক কাফ অর্থাৎ স্প্যাজম বা খিঁচুনি টাইপের হবে, অর্থাৎ কাশিটা খুব কষ্টকর এবং চোখ মুখ কুঁচকে সে খুব কষ্ট করে তার কাশিটা হবে। নেক্সট আর একটা সিমটম, সেটা হচ্ছে ডিজায়ার ফর ওয়ার্ম ফুড। সাধারণত ওয়ার্ম ফুড খেতে ভালোবাসে, গরম জাতীয় খাবার ভালোবাসে বললে আমরা লাইকোপোডিয়াম, চিলিডোনিয়াম এগুলোর কথা চিন্তা করি। ক্যাস্টেনিয়া একটা ওষুধ যেটা অত প্রমিনেন্ট না হলেও, অত ইম্পর্টেন্স না হলেও, এর মধ্যে গরম জিনিস খেতে ভালোবাসার লক্ষণটা এর মধ্যে রয়েছে। নেক্সট আরেকটা সিমটম, সেটা হচ্ছে অ্যাবডোমিনাল ওয়াল সেন্সিটিভ বা সেন্সিটিভনেস অ্যাবডোমেন ওয়াল। পেটে হাত দিলে পেটটা মনে হয় যেন খুব, কেউ পেটে হাত দিলে, কেউ পেটের উপর বসলে, অনেক সময় বাচ্চারা পেটের উপর, বড়দের উঠতে চায়, পেটে উঠতে চায়, বা পেটে কেউ হাত দিয়ে এলো, পেটের উপরটা চামড়াটা মনে হবে খুব ব্যথা, কেউ পেটে হাত দিক সে পছন্দ করে না। এই লক্ষণটাই এর মধ্যে রয়েছে। এবার আমি একটু ডিটেলস পড়ে দেখি এর মধ্যে কি কি লক্ষণ রয়েছে। আর্লি স্টেজ অফ পার্টুসিস, হুপিং কাফ উইথ ভায়োলেন্ট স্প্যাজমেটিক ভেরি ড্রাই রিঙ্গিং কাফ। এটা পার্টুসিস বা হুপিং কাফ একই কথা। এটা দেখা যাবে আর্লি স্টেজে, প্রথম দিকে এটা ব্যবহার করতে পারলে হুপিং কাফটা আটকানো যায়। উইথ ভায়োলেন্ট স্প্যাজমোটিক, এবং প্রচণ্ড খিঁচুনি বা স্প্যাজম হওয়া, কাশির সঙ্গে চোখ মুখ কুঁচকে যাওয়া। ভেরি ড্রাই রিঙ্গিং কাফ, শুকনো ঘিনঘিনে কাশি, যেরকম হয় পার্টুসিন বা হুপিং কাফের ক্ষেত্রে। পার্টুসিনও একটি ওষুধ হুপিং কাফে দেওয়া হয়। ভেরি ফ্রি সোয়েট আফটার ড্রিঙ্কিং, এখানে আরেকটা লক্ষণ, সেটা হচ্ছে কি, যেমন যে লক্ষণগুলি আগে বললাম, স্লাইট অ্যাক্রিড ফিলিং অফ থ্রোট, গলার মধ্যে যেন ক্ষতকর ভাব, ভায়োলেন্ট স্প্যাজমোটিক কাফ, স্প্যাজম হবে, খিঁচুনি হবে, গরম জিনিস খেতে ভালোবাসবে, গরম জিনিস খেতে চাইবে। অ্যাবডোমেন ওয়াল সেন্সিটিভ, পেটের হাত দিলে ব্যথা লাগবে, পেটটা খুব সেন্সিটিভ হবে, পেটের মধ্যে কিছু লাগলে তার ব্যথা ফিল হবে, পেটটা খুব স্পর্শকাতর।
তার সঙ্গে আরেকটা লক্ষণ, সেটা হচ্ছে জল খাওয়ার পর প্রচুর ঘাম হবে, জল খেলেই ঘাম হয়। এই লক্ষণটা ক্যাস্টেনিয়া ভেস্কা ওষুধটার মধ্যে খুব বেশি পরিমাণ দেখা যায়। যখনই সে একটু জল খাবে তখনই সে দরদর করে ঘামতে শুরু করবে। স্লাইট অ্যাক্রিড ফিলিং অফ থ্রোট, যেটা আমি বললাম, গলার মধ্যে যেন একটা ক্ষয় ক্ষয় ভাব, অ্যাক্রিড ফিলিংস। লস অফ অ্যাপিটাইট, ডায়রিয়া, ইনক্রিজ থার্স্ট ইনক্লুডিং সিমটম ইনক্লুডেড। এর সঙ্গে একটা লক্ষণ আছে, জল তেষ্টা পারবে বিশেষ করে, এবং জল খাওয়ার পর ঘাম হবে। লস অফ অ্যাপিটাইট থাকতে পারে, অক্ষুধা থাকতে পারে, খেতে ইচ্ছা করবে না, অথবা তার সঙ্গে ডায়রিয়ার লক্ষণ আসতে পারে। লাম্বাগ্য থাকতে পারে, কোমরে ব্যথা, উইকনেস অফ ব্যাক, কোমরে দুর্বলতা, তার সঙ্গে কোমরে ব্যথা। lumbago with weak back which can hardly straighten up, কোমরে খুব ব্যথা এবং কোমরটা মনে হবে যেন সোজা করতে পারছে না, এটাও একটা এই লক্ষণ। এখানে একটা স্টাডি রিপোর্ট, সোয়েব ইন্ডিয়ার একটা স্টাডি রিপোর্ট প্রকাশ করেছে সোয়েব ইন্ডিয়ার ক্যাটালগে। সেখানে বলছে 15 চিলড্রেন ওয়ার সিলেক্টেড, অল উইথ সিভিয়ার প্যারক্সিজম অ্যান্ড ক্যারেক্টারিস্টিক হুপিং কাফ। 15 জন শিশু যাদের হুপিং কাফ ছিল তাদেরকে অন্যান্য ওষুধের সঙ্গে তাকে এই ক্যাস্টেনিয়া ভেসিগোরা ইউজ করা হয়। দেখা যায় যে যাদের মধ্যে এই ধরনের এই ওষুধটা প্রয়োগ করা হয় তাদের মধ্যে হুপিং কাফের খুব ভালো মতো ইমপ্রুভমেন্ট হয়েছে। এটা ক্লিনিক্যাল ট্রায়াল করা হয়েছে 15 জন বাচ্চার উপর। এবার আসি রিলেশনশিপ। একই রকম লক্ষণে যেসব ওষুধ আছে, ড্রসেরা আছে, মেফাইটিস আছে, ড্রসেরা হুপিং কাশিতে দেওয়া হয়। পার্টুসিন ওষুধটা সেটাও দেওয়া হয় পার্টুসিন বলে, এগুলি লক্ষণ কাছাকাছি। ন্যাপথ্যালিনাম বলে ওষুধ আছে, এছাড়া অ্যামন ব্রোমাইড, এই ওষুধটি হুপিং কাশির ক্ষেত্রে দেওয়া হয়। এবার হচ্ছে অ্যাভেলেবেল পোটেন্সি। কী কী পোটেন্সি সাধারণভাবে ইউজ হয়? 630, কখনো কখনো 2x 3x ব্যবহার করা হয়। এটা জেসি ক্লার্কের ম্যাটেরিয়া মেডিকায় তো আছেই। এছাড়া ইএম হেলি স্পেশাল থেরাপিউটিক্স অফ দ্য নিউ রেমেডির মধ্যে এটা পাওয়া গেছে। টিএফ অ্যালেনের এনসাইক্লোপিডিয়া পিউরাতে আছে। এছাড়া উইলিয়াম বরিক, ব্ল্যাকউড, এইসব বইগুলোর মধ্যে এই ওষুধটা আছে সব। যেহেতু এটা রেয়ার মেডিসিন, সব সময় সব বইয়ে থাকে না। অ্যালেন্সকি নোটে বই ওষুধটা নেই, বোরিক্সে রয়েছে। ক্যাস্টেনিয়া ভেসিকা, এখন যেহেতু হুপিং কাফটা কম হয় সে কারণে ওষুধটা ব্যবহার করা কম হয়, কিন্তু যে ক্ষেত্রে এই ধরনের লক্ষণগুলি থাকে, সাধারণ কাশিতে স্প্যাজমোটিক কাফ, যে কাশিতে খিঁচুনি হয়, কষ্ট হয়, সে কাশিতে এটি ব্যবহার করা যায়। তো বন্ধুরা, আবার আমি কোনো একটি ছোট্ট মেডিসিনের উপর ডিসকাস করব। আজকের মতো এইটুকুই। নমস্কার।